এই যে দেখা যাচ্ছে মাটির গন্ধ মাখা ছোট ছোট বাড়ি, বাড়ির উঠানে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকা গরু, আর সেই উঠানে হেসে খেলে বেড়ে ওঠা শৈশব। আর এই গ্রামটির নাম সূর্যতা কেন হলো সেটি শুনবো এখানকার মানুষের কাছ থেকে। আচ্ছা কাকু, এই গ্রামটির নাম সূর্যতা কেন হলো? এখানকার মানুষের কাছ থেকে শুনে যেটা বোঝা গেল, অনেক আগে এই গ্রামে সূর্য সেন নামে একজন রাজা ছিল, আর তার নাম অনুসারেই এই গ্রামের নাম সূর্যতা রাখা হয়েছে। আর এই যে দেখছেন গ্রামের পুকুর, আর দূর থেকে দেখা পুরো গ্রাম। একজন তাল গাছের পাতা কাটছে জীবনের জন্য, আর শেষে দিগন্ত জোড়া ফসলের মাঠ, যেখানে বেঁচে আছে বাংলার প্রাণ।